মনসা মা নাকি জননী মনসা মনসা মা মনসা মা নাকি জননী মনসা মনসা মা নাকি জননী মনসা মা মনসা মা মনসা মা নাকি জননী যারা ডাকি আমার মামা বলে যারা ডাকি আমার মামা বলে তাদের আশা হয় পূরণ তাদের আশা হয় পূরণ হয় পূরণ মনসা মা মনসা মা নাকি জননী ভক্তগণে মনো আশা ভক্তগণে মনো আশা সকল আশা হয় পূরণ সকল আশা হয় পূরণ হয় পূরণ মনসা মা মনসা মা নাকি পুষ্পদান মানব ভেসি পদ্মাবতীর সঙ্গে করছো বাকি সংবাদ তারই প্রতি ভয় মর্মে মর্মে পিছিয়ে দেবো মূর্তির মানব ভেজে বেশাদাবাদ করে তারই প্রতি ভয় বিষাক্ত নাগ নিলে যে পা দিচ্ছে সামনে মূর্তির মনে হই এই শিবজয়া পদ্মাবতী করো অপমান শত ভিক্ষার চন্দ্রধর তুমি মানব হয়ে দেবীর সাথে করছো বাদী সংবাদ তুমি যদি একটিবারে মা মা বলে বর্ষাতে পুষ্পাঞ্জলি অর্পণ করতে তোমার একা তো 6 পুত্র কেড়ে নিতাম না চাঁদ কেড়ে নিতাম না তোমার 16 লক্ষ বাগান তুমি অহংকার করেছো তোর বিনিময় সকল কিছু চুরি মারি করে দিয়েছি চাঁদ তোমার আশাকে ব্যর্থ করে দিয়েছি কোটি দেবগণের পুষ্পাঞ্জলি অর্পণ করি তোমার শিষ্য পুত্র দুর্লভ লক্ষ্মী করি এই শিবজয় পদ্মাবতী কখনো হতে শিখিনি তাই তো এই নাগের ভূষণ নাগের সিংহাসন পরিত্যাগ করে আমি রূপ ধারণ করি যদি একেবারে মাত্র সিংহাসনে বসে পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও করিব তোমার মঙ্গল নাহলে হবে তোমার
মঙ্গল কি চলে বলে তুমি সেই চাঁদের নিকটে এগিয়ে চলো জয় জয় মা ভবানী জয় শিব ঠাকুর আনন্দ করো নৃত্য করো এগিয়ে চলো নারীর কণ্ঠস্বর মমখণ্ড ভেসে আসে আজ কেন প্রথমাতে তুমি ভিক্ষে চেয়ে রয়েছ এই চাঁদ মণিকের হস্তে বলো ওগো বাছা বলো মা আমি যে তোমার কাছে কিছু ভিক্ষে চাইতে এসেছি আমি যে বড় বিপদে পড়েছি আমায় ভিক্ষে দাও বাছা ওগো ব্রাহ্মণী মা তবে তুমি বলতে পারো আজ যে ভিক্ষে দেওয়ার মতো তো সামগ্রী আমারই কাছে নেই তবে তুমি পাবে ভিক্ষে ছুটে যাও আমার চম্পলায় আমার সহধর্মিনী মহারানী সড়কা রয়েছে তোমার মন প্রাণ উজাড় করে তোমার ইচ্ছে পূর্ণ করবে সে বাছা গো বলো চলতে ভিক্ষে চাইতে আমি বিদ্যা ব্রাহ্মণী এমন করে তোমার সেই চম্পলে নগর যাবো যাওয়ার মতো শক্তি ক্ষমতা আমার নেই তাই তো আমি যে ভিক্ষে দেখতে পাচ্ছি আজ তুমি ভিক্ষে দেখতে পাচ্ছ হ্যাঁ তবে যে আমার সঙ্গে কোনো অন্য বস্তু নেই এমনকি ভিক্ষে পেলে তুমি সন্তুষ্ট হবে বলো কিন্তু ব্রাহ্মণী মা আমি তো তোমার কাছে অন্ন চাইতে আসিনি তবে ওই তো দেখতে পাই সেই হাজার হাজার পুষ্প সাজি সেখান থেকে পুষ্প আমার চরণে অর্পণ করে দাও কি বললে ওই দেখা যায় লক্ষ লক্ষ পুষ্প ছাড়িতেছে পুষ্প এই পুষ্প দিলে তুমি সন্তুষ্ট হবে আমি ভুল করছি না আমি তার কণ্ঠস্বর চিনতে ভুল করছি না তো আজ ব্রাহ্মণী ভেসে এই শুভ পরিণয় কালে পুত্র সন্তানের এই পথে ওই দুষ্টি ডাকেনি আমি তোর মনের ইচ্ছে পূর্ণ করবো ব্রাহ্মণী মা বলো তবে তুমি সত্যই পুষ্প ভিক্ষে পেলে তুমি সন্তুষ্ট হবে তবে কথা মা আমারও সত্য রয়েছে আমি তোমায় পুষ্প দেব একটু জানো মা বলো চেয়ে দেখো আমার হস্তে রয়েছে মা ভবানীর দেওয়া হেতাল যষ্টি এই প্রথমাদে হেতাল যষ্টি দিয়ে আমি 3খানা গণ্ডি কেটে দেব গণ্ডি পেরিয়ে যদি তুমি আসতে পারো আমি সকল মর্যাদ্য গুণের সাক্ষাতে আমি কথা দিচ্ছি কোটিশ্বর পুত্র চাঁদ বণিক হাসতে হাসতে তোমায় পুষ্প ভিক্ষে দেবে বেশ বেশ এই তো পুষ্প শাড়ি আমি পুষ্প নিয়েছি হাতে আমি প্রথম ঘণ্টি কাটিলাম আমি জয় পিতা ভোলা মহেশ্বরের নাম নয় দ্বিতীয় ঘণ্টি কাটিলাম আমি মা হরগৌরীর নাম নয় তৃতীয়
খণ্ডি কাটিলাম আমি ওই শ্মশান বাসিনী উলঙ্গিনী অনুমাদিনী জয় জয় মহাকালী বলে এসো এই নাও নাও ভিক্ষে নাও নাও ব্রাহ্মণী মা এই নাও ভিক্ষে নাও ভিক্ষে নিতে পারি না কেন? না না, আমায় যে ভিক্ষে নিতেই হবে। এসো এসো ব্রাহ্মণী মা আশা করি এসেছে চাঁদ। একটিবার তুমি সে পবিত্র হস্তি মৌচনে পুষ্পাঞ্জলি অর্পণ করে দাও। ঠিক ঠিক বেটি লঘু জাতি কানি ঠিক ঠিক বেটি লঘু জাতি কানি আর লুকাইয়া চাষ নিত্যদিন এই চাঁদ পরীক্ষার হাতে ভুল বাড়ে ভুল করো না চাঁদ, তোমার এই ভুলের কারণে পুত্র তুমি একটিবার মাত্র সিংহাসনে বসে মৌচনে পুষ্পাঞ্জলি ফিরিয়ে দাও। ফিরিয়ে দে তোমার সেই মহাকার মন্ত্র। চাই না চাই না আমি ছখানা পুত্র চেয়ে দেখ ছখানা পুত্র সমতুল্য হচ্ছে আমার এই দুর্লভ রাখিত সে যদি যায় জমালয়ে চাঁদ কি করে? চেয়ে দেখ আজ মাঝ পথে দাঁড়িয়ে তোকে অদূরে দেখাচ্ছে। চেয়ে দেখ সপ্তম কাল খনন করে দেব শিল্পী বিশ্বকর্মা দ্বারা নির্মাণ করেছে আমি অচিন্ত লৌহ বাসর ঘর। সুতার সঞ্চার নেই পবনের গতি সেই করে থাকবে আমার পুত্র পুত্র বধূ বেহুলা সতী কি করে? তুমি জানো না চাঁদ, তুমি জানো না সেই পাতালে বসতে মনসা চাইলে সকল কিছু করতে পারে। যেমন তোমার সকল কিছু কেড়ে নিয়েছি, এইও কেড়ে নেবে চাঁদ। নির্ধিয়ে দেবো তোমার বংশবলী বিষয় কি সত্যই বলবে। আজ তুই নিজের আত্মপরিচয় দিলি ওই পাতাল বাসিনী, তুই সেই পাতাল বাসিনী এক নাগিনী সকল কিছু কাউকে কিছু দিতে জানিস না। তুই যদি দেবী হতে তাহলে ভক্তর সকল কিছু কেড়ে নিতিস না। দেবে না পুজো চাঁদ? না দেবে না, কখনো নয়। আরে ভিক্ষারও কারণে আসি ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর ভিক্ষারও কারণে আসি ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও কারো কারো আসি ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর চন্দ্রধর আমার বাণী চলে না
আমার তাদের করি ধরে রাজা ওরে ও সদাগর একবার পরে চারে রাজে এ তো মা ভবানীর আশীর্বাদে চার রাজে এ তো তোর বলে নাহি প্রয়োজন কানিলে কানিলে তোর সতর্কতা কানিলে তোর সতর্কতা সে গেলে বাড়ি মারিল ছটা ওরে ও চন্দ্রধর চোর সে গেলে বাড়ি মারিল ছটা ওরে ও প্রবেশ করতে কিসের লাভ কিসের লাভ তোর মতো করি না এর মন্দ কাজ কিন্তু নিজের বাড়িতে চোর বেশি গেলি নিজের বউয়ের হাতে আমার বউ যদি আমার ঝাঁটা বাড়ি বাড়ে কোনো দুঃখ নেই যদি আমার সহধর্মিনী তোর মতো নয় তোর বোর ছেড়ে চলে গেছে ভুলে গেছিস ওই সনকার কাছে গেছি কনকা ভেসে তাদের মহাজ্ঞান কেড়ে নিলি তুই ওই বেশ্যা রূপ ধারণ করে এই ছলনাময়ী মনুষ্যার ক্ষমতা জানো না চাইলেই তোমার সকল কিছু কেড়ে নেবো নিঃস্ব করে দেবো তোমার নিঃস্ব করে দেবো চাঁদ তোমার বংশপতি নির্বাংশ করে দেবো পাগল হয়েছে যদি মরিয়া যদি পচিয়া গলিয়া যদি ওই রসা চলে যায় তবু আমি বুঝিব না বড়সা যে হাতে বুঝি আমি দেব শুলো পারি কখনো না বুঝিব তুমি জানো না আমি বিষাক্ত আমি মহাশক্ত আমি শিবকন্যা পদ্মাবতী তুই যদি শিবকন্যা পদ্মাবতী হস আমি শিবপুত্র আমি চলন্ত অগ্নিশিখা তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হস তুই কি জানিস আমি হচ্ছি সেই প্রবল বৃষ্টির ধারায় আমিও চলি ডালে ডালে চাঁদ তুই যদি ডালে ডালে চলিস আমি চলি বাতায় বাতায় প্রতিজ্ঞা করলাম তোমাকে কাঁপতে হবে চাঁদ যেই অহংকার করলে তুমি মধুমাদারি আমি বৃদ্ধা ব্রাহ্মণের রূপ ধারণ করে এসেছিলাম তোমার নিকটে কিন্তু এই শিবজয়া পদ্মাবতী করলো তোমার অভিসম্পাদ তোমাকে কাঁদতে হবে চাঁদ পদ্মাদারি তোমাকে কাঁদতে হবে ওই সরকারি ওই সুকুনের অভিশাপে মারা যায় না তাই তুমি সুকুন আর আমি করু তোর অভিশাপে আমার কিচ্ছু হবে না সর্বদা সর্বক্ষণ তুই রোদ বাড়ি করবি যাহার বিশ্বের চাপে স্বর্গমর্ত পাতাল কবি নত হয়েছে ভোলা বৈশ্বর তাকে তুমি বলে সুকুন কঠোরই প্রতিজ্ঞা করলাম এই তোমার একে একে সত্যপুত্র তুল্য লক্ষ্মীন্দরী ধ্বংস হইবে না সকল চঙ্কলাবাসীর হস্তে তুলে দেব হেতাল যষ্টি যত নাক কোন তুই পাঠাবি ওই বাসরের পশ্চাতে নির্বাহু বলে মারবে তোর শত শত নাগিনী এই হেতালে তুমি কাঁদবে চাঁদ তুমি কাঁদবে যাবি কিনা তুমি কাঁদবে চাঁদ তুই যাবি কিনা তুমি কাঁদবে তুই কাঁদবি আমি হাসবো আমি আসবো আমি হাসবো কাঁদবি যাবি না তুই কাঁদবে চাঁদ হেতাল মারিয়া তোর ভাঙিয়া চিকা করি এইবার
বাবু আমি আর ভোট খেতে যাব না। কেন? আপনি আমতালি এদিকে মারছেন ওদিকে মারছেন, আমি কাউকে কিছু দেখতে পাচ্ছি না। কাকে মারছিলেন তো? কি করে দেখবি তুই? ওই যে দুরাচারে দুষ্টু নাগিনী আকাশ পথে বাতাস পথে আবাই যেন বলে দিয়ে গেল। কি বলেছিল তো? তুই পুত্র সন্তানকে রক্ষা করতে পারবি না। কি চাইতে এসেছিল বাবু? সে জানিস কি চায়? কি? শুধুমাত্র একখানা পুষ্প ভিক্ষে চায়। ওরে বাবা, মরে যাই এইটার জন্য তো ঝামেলা। আগে বলবেন তো, আমি 1 মিনিটে ঝামেলা মিটিয়ে দিতাম, বেশি দেরি লাগতো না। দাঁড়ান, তুমি দিয়ে দিতে? কাকে দিতে? এইটার জন্য যখন ঝামেলা আমাকে বললেই তো হতো। আমার কাছে অনেক পুষ্প আছে, দিয়ে দেন, ঝামেলা মিটে গেল। কাকে দিব বাবা? ও চাইতে এসেছিল কি? সে যে নাগিনী, সে যে শুধু কেড়ে নিতে জানে, দিতে জানে না। তাই উপযুক্ত দিয়েছি তাকে এই হেতাল যষ্টির প্রহার। তাই আর বিলম্ব নয়, ফিরে এসে মা ভবানীর চরণে অর্ঘ নিবেদন করব। সকলে সচেতন থেকো। জানি না দুষ্ট দুরাচারী ওই নাগিনীর দুধ অদূর হতে চেয়ে রয়েছে, তাই আনন্দ করো, এগিয়ে চলো। জয় জয় মা ভবানীর জয়, জয় জয় মা ভবানীর জয়। চলো, জয় শিব ঠাকুর জয়। প্রতিদিন এই ভালোবাসার চরণে পুষ্পাঞ্জলি দিই, তারপর আমি অন্য জল গ্রহণ করি। নাম মনে হরাই, তাই আর বিলম্ব নয়। এই মুহূর্তে আমি ভালোবাসার চরণে পুষ্পাঞ্জলি দেব। আর বিলম্ব না করি, এই মুহূর্তে হরাই সাধুকে স্বপ্ন দিতে হবে। জাগো জাগো ওরে হরাই সাধু, কত নিদ্রা যাও, এসেছে দেবী নয়ন মেলে চাও। ওই তো সেই দুষ্কৃতী দল চলে আসে তোমার রাজ্যকে লুট করতে। আর তুমি এই মুহূর্তে তুমি ধ্যানমগ্ন না করি, তুমি তোমার রাজ্যকে লুট করো, হস্ত থেকে তুমি বাঁচাও। জাগো জাগো হরাই সাধু, জাগো। অদূর থেকে কোন নারীর কণ্ঠস্বর আমার কণ্ঠে ভেসে আসে। ওরে হরাই, তুমি ধ্যানে মগ্ন রয়েছ। কে দেখো ভিন দেশের বণিক এসে তোমার রাজ্য লুটপাট করছে। না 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 না, আর বিলম্ব নয়। কোথায় লাগছে আলোড়ন? ও নিজ রাজ্য রক্ষা করিবারে যাই না কেন, জয় শিব শম্ভু। এগিয়ে চলো, আনন্দ করো। জয় জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় আত্মশক্তি মহামায়ার জয়। এগিয়ে চলো উজানির পথে। তোমার এত বড় স্পর্ধা, একটা পালা বাবা, আমার অনুমতি নিয়ে না নিয়ে তুমি আমার রাজ্য দিয়ে বিয়ের বরযাত্র নিয়ে যাও। একই সাধু, আজ তুমি প্রতিরুদ্ধ করলে কেন? কি চাইছো বলো? হ্যাঁ বলো। তবে শোনো, আমার যদি পানগুয়া না দাও, তাহলে আমার রাজ্য দিয়ে বরযাত্র নিয়ে যেতে পারবে না তুমি। একই বললে সাধু? হ্যাঁ, আজ এই ধরনের পান কোনো গুয়া চাইছো তুমি? তবে যদি তুমি চাও, ধরনের নয়, তোমায় যদি এমনি আমি পান গুয়া চাও আমি দেব। আর যদি ধরনের পান গুয়া চাও, আমি তোমায় দেব না।
আমি দিতে পারবো না, তাই বলি ভোজ ছেড়ে দাও। তবে শোনো, বলো। তুমি যদি যে ধ্যানে পান না দাও, তুমি ফিরে যাও তুমি নিজ রাজ্যে। না গেলে তুই কি করবি? হ্যাঁ, ঠিয়া পাটিল। সাধু, চেয়ে দেখো, লক্ষ লক্ষ সৈন্য সামন্ত যার আজ তুমি একাকিনী প্রতিরুদ্ধ করেছ, তারা যদি ওই গতি ঝড়ের গতিতে ছুটে যায়, আজ যে তুমি পথপিষ্ট হয়ে মারা পড়বে, তাই তুমি সরে যাও। তুমি জানো না মানে? হ্যাঁ বলো। আমার অহংকারে এই ত্রিভুবনে এক ঘাটে লাগে কোনো জল খায়। এই বাচ্চা কান্না স্মরণ করে আমার নাম শ্রবণ করলে সেই চুক্তি করে মায়ের করে বসে যায়। তবে তুমি কি চাইছো? তবে শোনো। হ্যাঁ বলো। তুমি যদি না যাও রাজ্যে ঘুরে, হ্যাঁ, আমার সঙ্গে অনেক কষ্ট করে, তবে তুমি বাবু, হ্যাঁ, এদিকে আসুন তো, একটা কথা বলেন আমাকে। বলো। আচ্ছা বাবু, ধরে নাও আমরা শোনু রে, থাম রে, ধরে নাও যেতে দিল না, আচ্ছা, ভোজ খেতে পাবো বাবু? পাগল কেন যাবো? যেতে না, ধরে নাও যেতে দিল না, তো ভোজ খেতে পাবো? কেন যেতে পারবে না তুমি বলো? যেতে না দিলে ভোজ খেতে পাবো না? যাত্রাপালা বাবা, এই তোমাকে আমি 3 টাকা দিচ্ছি, আমি বুঝতে পেরেছি তোমার কাছে পয়সা নাই, এই জন্য দাড়ি কাটতে পারোনি। 3 টাকা নিয়ে এলে আর দাড়ি কেটে নিয়ে যাবো। মায়ের কোলে থেকে হ্যাঁ, ফিরে যাও তুমি মায়েরই কোলে। মাকে কোলে নিতে পারবে? যেতে না, আমি সব কিছু সহ্য করবো। দরকার হলে 2 জুতা মেরে লাও, দরকার হলে আমাকে পিটিয়ে নাও, দরকার হলে গলা টিপে দাও। ওই নকরি, আজ তুমি তার কাছে নত স্বীকার করতে চাইছো? তুমি জানো তোমার রাজভাষার কথায় যদি মৃত্যুকে বরণ করতে হয় করব, হ্যাঁ। কিন্তু আমরা নত স্বীকার করব না। হ্যাঁ, হ্যাঁ। বেশ সাধু, তুমি প্রস্তুত হও, রণ হবে। যেতে না দিলে কিনা তোর জাতটাও কাটবো আর তোর দাড়িও কাটবো। দাঁড়াও, বাবু, তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে? যুদ্ধ না, তোর গাল্লা কাটবো। তাহলে প্রস্তুত। গোবর্ধনার কালীর পাঠা বলি দেখেছিস কি? তোকে কাটবো রে বেটা। বাবু, আগে নিমন্ত্রণ করেছেন গোটা সুজাপুরে। আজকে বিয়ে, কালকে বউ ভাত, হ্যাঁ, খাসির মাংস ভাত। খাসির মাংস বা না, খাসি পোল্ট্রি মাছ হবে না, কি হবে বাবা? নতুন মাংস করবো। কিসের মাংস? এই সাধু বাবার মাংস খাওয়াবো সরকার সুজাপুরকে। তোর মাংস মাথার মুড়ি ঘন্ট করবো আর তোর দেহ জয় শিবা শম্ভু। প্রস্তুত। তোর জন্য প্রস্তুত রে বেটা। মরবি তুই। বারে কেটে ফেল দেবো, চারটা করে দেবো। তোর যুদ্ধ করার হিসাব আছে? পেটে মারছি তো পেটে মরবো না আমি? সরে যাও, ছুট ছুট করে রক্ত পড়বে। সরে যাও বলে তোর মুখ থেকে। আমি তোর পেটে ঢুকাতে পাবো? সরে যাও। উরে আমার পেটে ঢুকাচ্ছে, আমিও তোর পেটে ঢুকিয়ে দিব। এবার তুই মরবি রে বেটা, প্রস্তুত হয়ে যা। মরবি আবার। জয় মা ভবানীর জয়। কি নকরি, আজ আমার দারোয়ান পরাজিত হয়েছে, সে পালিয়ে গেছে, কিন্তু আমি না, আমি পালিয়ে যাব না। আজ যদি ফিরে যেতে হয় যাব, মৃত্যুকে যদি বরণ করতে হয় করব, আমি অস্ত্র হস্তে তুলে নেব। প্রস্তুত হও। প্রস্তুত। আমি পরাজিত হব না। এসো এসো সাধু, এসো। পরাজিত হতে হবে না, আমি পরাজিত হব না। সাধু, তৈরি হও, এসো। আজ আমি সাধারণ সাধুর কাছে পরাজিত হয়েছি। ভগবান, একই তোমার ইচ্ছে, আজ আমায় পরাজিত হতে হলো। বেশ, আমি তাকে বলেছি
আমি যদি ফিরে যেতে হয় নিজ রাজ্যে, আমি তো ওই ধরনের পান দেব না। তাই ওগো বরযাত্রগণ, ফিরে চলো মোরা নিজ দেশে। ও আমার সঙ্গে অনেকই করে এসছে প্রস্ত, তাই তুমি মুখ ফিরে তাও নিজ রাজ্যে। সাধু, আজ আমি পরাজিত হয়েছি, তাই তোমার দাস। তবে তুমি বলো কেন আমায় পদরুদ্ধ করলে বলো। তবে শোনো, হ্যাঁ তুমি তো ফিরেই যাবে, ফিরে যাওয়ার পূর্বে তোমার আত্মপরিচয়টুকু জানতে পারি আমি। ও, আজ আমার আত্মপরিচয় জানতে চাইছো? হ্যাঁ। আমি হচ্ছি সেই চম্পলার অধীশ্বর, বণিক শ্রেষ্ঠ কটীশ্বর পুত্র চাঁদ সদাগর। আমি কি সঠিক শুনলাম? সেই চম্পানির বণিক পুত্র চাঁদ সদাগর? না, ওহে বলি, তুমি আমায় ক্ষমা করো। কি সাধু, আজ আমার আত্মপরিচয় জানা মাত্র কেন আমার চরণ তলে লুটিয়ে পড়লে? ওহে বণিক, তবে কি তোমার আত্মপরিচয় বলো না। তুমি চিনতে পারলে না আমার বণিক? না, আমি সেই তো পুরাতন ভিত্ত, সেই হোড়াই। কি বললে? মনসা পূজার কারণে তুমি নিজের রাজ্য থেকে বিতাড়িত করেছিলে আমায়। মনে পড়ে সেদিনের কথা। ওই কুচক্রী কানি নাগিনীর চরণে অর্ঘ নিবেদন করতে বলেছিলে, তাই তোমাকে বিতাড়িত করেছিলাম রাজ্য হতে। সেই হরাই সেখান থেকে রাজ্য বিস্তার করেছি। হরাই, একটি বার চুপ এসো বাবা, এসো আমার বক্ষ বাজারে। তুমি মান চাইছিলে না? এই নাও মান। আর যে দেখো, আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দ্রের শুভ পরিণয়, তাই চম্পলা হতে এই পথ দিয়ে ছুটে চলেছি উজানি নগরে বরযাত্র। আমাকে নিয়ে যাবে না তুমি? চলো, সঙ্গে চলো, এগিয়ে চলো। জয় জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় হর গৌরীর জয়। এসো হরাই, এসো।